এইমাত্র পাওয়া খবর, ফের ভয়াবহ বন্যার পরিস্থিতির অবনতি। ইতিমধ্যেই 25টি জেলার অত্যন্ত 11 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। তো কবে কখন কোন সময়ে কিভাবে এই বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, এই বন্যার জেরে ইতিমধ্যেই কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে, সেখানে কি এখনও উদ্ধার কাজ চলছে, তো বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার কোনো নতুন খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। অসমের বন্যা পরিস্থিতির আরও অবনতি হলো। অবিরাম বৃষ্টির কারণে রাজ্যের প্রধান নদীগুলিতে জলস্তর ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এখনও পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে ভূমিধসের কারণে। 25টি জেলার অত্যন্ত 11 লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নবগঠিত বাজিল জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি কর্তারা জানিয়েছেন, ব্রহ্মপুত্র গৌরাঙ্গ নদীর জল অনেক এলাকার বিপদসীমার উপর দিয়ে বইছে। বন্যার জলে তলিয়ে গিয়েছে 19,800 হেক্টর জমির ফসল। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী 1,500-এরও বেশি গ্রাম বর্তমানে জলের নিচে রয়েছে। জরুরি প্রয়োজন না হলে লোকজনকে তাদের বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজধানীর গুয়াহাটির বেশিরভাগ অংশে জল জমেছে। এখনও বেশ কয়েকটি ভূমিধসের খবর পাওয়া গিয়েছে অনুমতি এলাকার অজানা গ্রামে। অসম ছাড়াও মেঘালয় এবং অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টির কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। মেঘালয়ে ভূমিধস, বজ্রপাত, বন্যায় অন্তত 5 জনের মৃত্যু হয়েছে। মেঘালয় সরকার রাজ্যের 5টি অঞ্চলে দেখার জন্য 4টি কমিটি গঠন করেছে। প্রতিটি কমিটির নেতৃত্বে একজন ক্যাবিনেট মন্ত্রী রয়েছে। জাতীয় সড়কের কয়েকটি অংশে ধস নামায় ভারী যানবাহনের জন্য বন্ধ রয়েছে।